বন্ধু মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টারে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সামনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে R15 ভার্সন 2। বাইকের হচ্ছে মোবিল পাম্প প্রবলেম আছে, সাউন্ড দেখেন। তো এই তো দেখেন সাউন্ড, এটা হলো সাউন্ডের অবস্থা। তো যাই হোক, আমরা গাড়িটা খুলে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি কি অবস্থা আছে। এর আগের এক ভিডিওতেও দেখাইছিলাম, দেখেন এই যে গ্যাস কিটের কি অবস্থা। দেখেন এখানে কোনো সময় অতিরিক্ত আঠা ব্যবহার করা যাবে না। আর এই যে হেডের এখানে দেখেন, আর এগুলো আপনাদেরকে খোলায় দেখাই দিচ্ছি। ওই যে দেখেন এই পরিমাণ আঠা দিলে তো এমন অবস্থায় হবে। এখানে একটা ওয়েল সিল মিসিং, এর ক্ষেত্রে স্টার্টিং প্রবলেম হতে পারে। আর যে এখানে যে গ্যাসকিটটা দেখতেছেন, এই যে গ্যাসকিট, এটা হচ্ছে কাগজের, এমনি নর্মাল যে কাগজ বা কার্টুন কাগজ ব্যবহার করা হয় সেই কাগজ এখানে ব্যবহার করা হয়েছে। কুলেনের অবস্থা দেখেন, এই যে দেখেন এখান দিয়ে পড়তেছে। তো এটার হচ্ছে ওয়াটার ওয়েল ছিল মনে হয়, সম্ভবত গ্যাসে চলে গেছে। এই যে দেখেন বা হতেও পারে হচ্ছে আপনার এই যে 2 নাম্বার কুলেনের কারণেও হতে পারে। এই যে দেখেন এখানে কিন্তু তেল আর মোবিল একত্রিত, মানে মোবিল আর পানি কিন্তু একত্রিত হয়ে গেছে। তো এই তো দেখেন ভেজাল কুলেনটা এইরকম কালার হয়। ধন্যবাদ। এই তো এখন আমরা হেডটা খুলে নিলাম। তো এই তো দেখেন অবস্থা, মানে আমার বাপ চাকরি, উনি তো মনে করেন যে কত। তো এই তো গেল, এই তো পিস্টনের অবস্থা দেখেন। এই যে পিস্টন কিন্তু নড়তেছে অনেক। এই তো হলো কাজের কোয়ালিটি। পিস্টন এইদিকে এদিক গসতেছে, সেটা তো আপনারা দেখলেন। তো আমরা এখন সিলিন্ডার ব্লকটা ওপেন করার পরে দেখি কি ঘটনা ঘটে আছে। তো এই তো দেখেন অবস্থা। এই যে দেখেন এখানে সেম সমস্যা। এই যে দেখেন, আর এই তো এখানে কিন্তু মোবিল পাই নাই, মোবিল পাই নাই। এই যে অবস্থা, এই যে দেখেন পিস্টন গসতিছে। তো এইরকম অসাবধানতার সহিত কাজ করলে তো এমনটাই হবে, এই জন্য গাড়ির সাউন্ড আসতে পারে। তো আমরা এখন এটা খুলে দেখব। দেখেন এই যে প্রেসার প্লেট আর হলো হচ্ছে এই যে প্লাস প্লেট খাওয়া খাওয়া আছে। এই যে দেখেন, এই যে দেখেন এটা কিন্তু উল্টা করে লাগানো, ক্লাস প্লেটটা কিন্তু উল্টা করে লাগানো। এই যে দেখেন যেটা এখানে থাকবে সেটা লাগাইছে ভিতরে। এই যে দেখেন, আমি এই যে R15 ভার্সন 1 এসে ওইটাও সেম প্রবলেম। এই তো এই তো দেখেন এখানে আবার কি করে রাখছে। এই যে
তো যাই হোক এখানে আবার ঠিক আছে, কিন্তু আপনি যখনই এই যে এখানে কিন্তু দেখেন দুইটা গ্লাস প্লেট, একটা হচ্ছে চিকন ফিন্স, একটা হচ্ছে মোটা ফিন্স। এই মোটা ফিন্সেরটা যখনই আপনি এখানে দিবেন তখন দেখবেন এই যে আপনার এই জিনিসটা ক্ষয় হয়ে যাবে। এই যে দেখেন মোটা ফিন্স দেওয়ার কারণে এখানে এটা ক্ষয় হয়ে গেছে, কারণ এই মোটা ফিন্সটা বেশি চাপ নিতে পারে, কিন্তু এই চিকন ফিন্স সেটা পারে না। সেই ক্ষেত্রে আমাদের এখানে যারা লাগাবো দেখবেন এই যে ঘন ঘন যেটা, এটা 2 মুড়ো ক্লাস বাটির সঙ্গে থাকবে, আর এই যে পাতলা পাতলি যেটা এটা মাঝখানে থাকবে। তো এই তো হচ্ছে মোবিল পাম্প, এর ভিতরে ময়লা ছিল, তো যাই হোক এটা আপনাদেরকে দেখাইতে পারি নাই। অ্যান্ড মোবিল পাম্প কিভাবে কাজ করে সেটা আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই যে দেখেন মোবিল পাম্প কিন্তু এখন কাজ করতেছে, আর আগে এটা এখানেই ঘুরতো, কিন্তু এখানে ঘুরতো কিন্তু এই পাশ দিয়ে বেরোইতো না। তো যাই হোক এটা আমরা গাড়িতে লাগাবো, আর গাড়ির পিস্টন হ্যান্ড এগুলো রেডি আছে, মানে নষ্ট হয়ে গেছে, ওগুলো ঠিক করাবো, আর কোথায় কি আরও সমস্যা আছে এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন এটা আমরা এটা এখন লাগাই দিব। তো এই তো দেখেন এটা আমরা লাগাই দিচ্ছি, এই যে দোলনায় চলতেছে। দেখেন এই যে দেখেন নিচে দেখো মামা, নিচে নিচে এই যে দেখেন মোবিল পরে তো অবশেষে গাড়িটা রেডি হয়ে গেছে। এবার সাউন্ড দেখেন, আগের থেকে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। যদিও ভাইয়েরা এখন চলে যাবে, আমাদের এখানে কারেন্ট নাই, জেনারেটর চলতেছে। আর এটা হলো আমাদের দোকান। তো এই তো আপনারা সাউন্ড শুনলেন, ধন্যবাদ।